হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু নীল অপরাজিতা। আর আমি অনামিকা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। তোমরা অনেক দিন ধরে আমাকে বলছিলে যে দ্য সোমিস ক্যান প্রোডাক্টের নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটনিং ক্রিমটার একটা ভিডিও বানাও। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল। আমি এটা 3-4 মাস হলো ইউজ করছি। অ্যান্ড আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে দ্য সোমিস ক্যান প্রোডাক্টের নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটনিং ক্রিমটা ইউজ করার পর আমার যে টোটাল এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই বলে রাখি, যারা প্রথমবার আমায় দেখছো তারা করে নাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এর প্যাকেজিংটা দেখো। এটা এইরকম একটা সুন্দর প্লাস্টিক কন্টেনারের মধ্যে আসে। খুব কিউট একটা কন্টেনার, যার নেট ওয়েট 50 গ্রাম এবং প্রাইস 190 টাকা। কিন্তু তোমরা যদি কোনো কসমেটিক স্টোর বা শপ থেকে কেনো তাহলে এর ওপর 15% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আর এর ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে চেক করে নিও। এই ক্রিমটা প্রপার মিল্কি হোয়াইট কালারের মধ্যে আসে এবং এর কনসিস্টেন্সিটা একটু থিক হয়, একটা ক্রিমি টেক্সচারের মধ্যে এটা আসে। নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটনিং ক্রিমটা তোমরা রাত্রেবেলা ক্লিন ফেসে অ্যাপ্লাই করবে। আমি ফেস ওয়াশ করে নিয়েছি, এরপর আমি ক্যানফেয়ার সিরামটা অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো একটা টোনার বা রোজ ওয়াটার অ্যাপ্লাই করতে পারো। এরপর আমি ইউজ করব নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটনিং ক্রিমটা। এটা পরিমাণ মতো নিয়ে আমি ফুল ফেসে খুব জেন্টলি ম্যাসাজ করব। এর কনসিস্টেন্সিটা ঠিক হলেও এটা খুব সুন্দরভাবে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। আর এর ফ্রেগরেন্সটা একদম ফ্রেশ ল্যাভেন্ডারের মতো, খুবই মিষ্টি একটা গন্ধ। এর মধ্যে রয়েছে ন্যাচারাল রেটিনল, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের ত্বকের কোষগুলোকে প্রাণবন্ত করে তোলে। স্কিনে ফাইন লাইন্স বা রিঙ্কলস থাকলে সেটাকে রিডিউস করে, স্কিনের কোলাজেন প্রোডাকশনটাকে বুস্ট করে ও স্কিনের ব্লাড সার্কুলেশনটাকেও ঠিক রাখে, যার জন্য আমাদের পোর্সগুলো টাইট এবং স্কিনের কমপ্লেক্সনটা ব্রাইট দেখায়। এবং এটা ইউজ করার ফলে আমাদের স্কিন অনেক বেশি ময়েশ্চারাইজড, হাইড্রেটেড এবং হেলদি হয়ে ওঠে। এই ক্রিমটা তোমরা দিনের বেলা অ্যাপ্লাই করবে না, সন্ধেবেলা বা রাত্রে ঘুমোতে যাওয়ার 30 মিনিট আগে অ্যাপ্লাই করবে। তো এবার আসি আমার এক্সপিরিয়েন্সের কথায়। দেখো, সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের স্কিনের ওপর কিন্তু প্রচুর প্রেশার পড়ে। কাউকে সারাদিন মেকআপ করতে হয়, মেকআপ করে থাকতে হয়। কেউ সারাদিন সানলাইটের মধ্যে, ধুলো বালি পলিউশনের মধ্যে কাউকে কাটাতে হয়, যার ফলে কিন্তু আমাদের স্কিনে সারা দিনে যে ময়লা নোংরা মেকআপের পরতটা পড়ছে, যার জন্য স্কিন কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেটাকে রিপেয়ার করার জন্য রাত্রেবেলা কিন্তু একটা প্রপার স্কিন কেয়ারের প্রয়োজন। প্রপার কেয়ারের অভাবে আমাদের স্কিনে অনেক সময় ফাইন লাইন্স, রিঙ্কলসের মতন প্রবলেমসগুলো খুব তাড়াতাড়ি চলে আসে। স্কিনটা ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, স্কিনটাকে ভীষণই আনইভেন দেখায় এবং মনে হয় যেন আমার গায়ের রঙটা আস্তে আস্তে চাপা পড়ে যাচ্ছে, কালো লাগছে। যার জন্য কিন্তু সবসময় আমরা চিন্তা করি যে কিভাবে আমাদের স্কিন টোনটাকে আবার আগের মতো আমি ব্রাইট করে তুলতে পারবো। সো দ্য সোমিস ক্যান প্রোডাক্টের নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটনিং ক্রিমটা তোমার স্কিনের ওই সমস্ত সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সলভ করতে সক্ষম। এটা তুমি যখন রাত্রেবেলা তোমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে সকালবেলা ঘুম থেকে উঠবে, ওভারনাইট তুমি তোমার স্কিনের মধ্যে ক্রিমটা যখন অ্যাবজর্ব হতে দেবে, সকালবেলা তুমি তোমার স্কিনের মধ্যে একটা অন্য অনুভূতি তুমি পাবে। তোমার মনে হবে যে স্কিনটা আগের থেকে অনেক বেশি গ্লো করছে, স্কিনটা যেন সফট সাপল মনে হচ্ছে এবং স্কিনটা অনেক বেশি ইয়াং দেখাচ্ছে। আর এটা তোমরা অল স্কিন টাইপেই অ্যাপ্লাই করতে পারবে। সো একটা ইয়াং এবং গ্লোয়িং লুক পাওয়ার জন্য তোমরা ডেফিনেটলি দ্য সোমিস ক্যান প্রোডাক্টের এই নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটনিং ক্রিমটা ইউজ করো। আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। সো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এটা চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ারও করে নিতে পারো। আর এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে করে নাও সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।